15th August 1947, dawned, revealing the dual reality of independence and partition. But the greater truth was that of a glorious struggle, hard fought and hard won, in which many fell martyrs and countless others made sacrifices, dreaming of the day India would be free. Population of undivided India in 1947 was recorded as 390 million approximately. It was estimated that the population of India and Pakistan after partition was 330 million and 60 million respectively. The 1947 partition of India and Pakistan has been the case of largest forced migration in recorded history. Nearly 14 million people were displaced along religious lines that tormented human lives beyond comprehension. About 2 million people perished in the process of displacement and migration. The year 2021-22 will be celebrated as the 75th year of India's independence. To mark this occasion, Githika Trust is endeavoring to document oral history of the experiences of the generations who have witnessed the struggle era. As of now, we have identified 30 partition survivors and eyewitnesses of 15th August 1947. We aim at recording and preserving the memories learned from them who have survived the partition and witnessed the birth of independent India. Our aim is also to recognize and remember the trauma that this generation suffered and create awareness and empathy among youth towards them. Partition and independence in India has been studied from a macro-political level, but micro-level effects of partition on the common or average individual have remained largely unnoticed. And this is also one of the reasons why Githika Trust is focusing on this area. In the backdrop of the current pandemic situation, collecting data through online questionnaire and focused interview was the mode we adopted to reach out to the pre-independent generation. They have strong messages for well-being and future of the nation. So now we would like to begin today's program by showcasing and relating their experiences. I still do not accept this partition, and my advice to all young people is that they should try to know the real history of this, how we got our independence and how could we could make it much more fruitful by staying all of us together. আৰু এখন তো পড়াশোনা ইত্যাদি নানা রকম নলেজ টিভি থেকে আরম্ভ করে টেলিফোন থেকে আরম্ভ করে মোবাইল থেকে আরম্ভ অনেক উন্নত হয়েছে। তখন তো আমরা কিছুই জানতাম না, আমি শুধু ছোটবেলায় আমরা একটা সাইকেল দেখছিলাম, গরু গাড়ি আর সাইকেল, এখন তো কত রকম কি দেখি। কাজে পরিবর্তন অনেক কিছুই হয়েছে, স্বাধীনতায় আমরা অনেক কিছু আমাদের যে দেশে পরিবর্তন হয়েছে, তবে সামাজিক পরিবর্তন তো হয়েছেই, কিন্তু আর একটু আরও আমাদের একটু সাবধানতা অবলম্বন, একটু সহযোগিতার হাত পরস্পরের দিকে বাড়ানো, একটু এইটা মনে হচ্ছে একটু খামতি রয়েছে এখন আমাদের। এই আমার দেশের ইউথ, তোমাদের কাছে আমি আমার একটু অনুরোধ রাখতে চাই, তোমাদের আমি বলতে চাই, তোমরা না সকলে দেশ সম্বন্ধে দেশের ইতিহাসটা পড়ো, আমাদের যে কি ইতিহাস, আমার দেশ যে কি সেটা জানো। সত্যি সকলে জানো কি? আমার একটু সন্দেহ আছে সকলে ওরকম ভাবে পড়ো কি না। এখন আমি বলছি না যে স্কুল সিলেক্টেড বইগুলো পড়ো, সেগুলো না, এখন অনেক রকম বই বেরিয়েছে, নিজের দেশের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে, সেইগুলো জানো, এই পুরনো ইতিহাসটা দেখো, আমাদের দেশের আসল ইতিহাসটা কি, তবে তো তুমি দেশকে ভালোবাসবে, আর ভালোবাসতে পারলেই তুমি দেশকে তৈরি করতে পারবে।
love our country and people, keep our country clean and enjoy your independence. Thank you. Jai Hind. এখনকার দিনের কথা বলতে গেলে একটু আমাকে পীড়াই দেয়, একটু নিরানন্দই করে। আজকালকার ছেলেমেয়েরা একদিক দিয়ে খুবই আনন্দ দেয়, সেটা হচ্ছে তারা খুবই ইন্টেলেকচুয়াল এবং খুব ইন্টেলিজেন্ট। তারা যেটা খুব সহজে বুঝতে পারে, যেটা আমাদের পক্ষে কোনো সম্ভবই ছিল না। আমরা 7-8 বছর কিছুই বুঝতে পারতাম না, কিন্তু এখনকার ছেলেমেয়েরা কুইক গ্রাস্পিং ক্যাপাসিটি এত এই যে আমাকে খুব আশ্চর্যজনিত করে। আর এবং তারা যখন আবার সব চাকরিতে আমি ইয়াং ছেলে মেয়েদের দেখি, তাদের দেখে আমার দুঃখ লাগে। তারা যখন জীবনের চেয়ে জীবিকাতেই তারা একটু বেশি নজর দেয়, তারা যেন ক্যারিয়ারিস্ট হতে চায় এবং জীবনের যে একটা আনন্দ সৌকর্য সৌন্দর্য আছে, সেটা যারা তারা কিছুই মনে করে না, সেটা তাকে পাত্তাই দেয় না। সেগুলোকে মনে করে যেন একটা একটা ব্যাকডেটেড থটস, কিছুই তারা এ করে না। যা হোক, এরকম তারা যখন দেখি, তাদের যখন দেখি তারা এই মেটেরিয়াল ডেভেলপমেন্টের দিকেই, যাতে তাদের চাকরি উন্নতি হয়, যারা তাদের টাকা পয়সা রোজগার করতে পারে, এই দিকেই তারা নজর দেয়। তাদের মনে কোনো একটা আদর্শ ভাব, ধ্যান, ধারণা বা কোনো মহাপুরুষের কোনো বই পড়া বা তাদের এরকম নিয়ে কোনো আলোচনা করা, এইসব তাদের তাদের মনে কোনো চিন্তাই আসে না। তাই তারা খুবই এরকম এ হয়ে পড়ে, একটুকুই তারা খুব অসহ্য হয়ে পড়ে, মুগ্ধ হয়ে পড়ে এবং অনেক সময় আবেগের বসে তারা জীবনও এরকম শেষ করতে। তবে এটা যদি তারা এইটা সম্পূর্ণ করতে পারে এবং জীবনের জীবিকার মধ্যে যদি একটা ব্যালেন্স একটা রচনা করতে পারে, তাহলে তারা কিন্তু শিখরে উঠবে। একটা জীবনে একটা তো আদর্শ থাকা দরকার, যেমন নাকি একটা শিপ উইদাউট র্যাডার ইজ লাইকলি টু সিঙ্ক ইন টু দ্য সি, তেমনি একটা জীবনে আদর্শ ধরে চললে তারা সোশ্যাল এবং ফ্যামিলিয়াল তারা একটা आज़ादी को बचा के रखना हम लोगों का आदर्श बच्चों का कर्तव्य है। इसको बचा के रखेंगे तो भारत बहुत आगे बढ़ जाएगा। बिना क्या किए मेरी नहीं है ये मान के चलना किए, ताकि कल्पना आज का बालक नहीं कर पाएगा। लोग ज्ञान की परवाह नहीं करते थे, कांग्रेस का काम होना चाहिए। गांधी जी के एक जवान पर लोग जान देने को तैयार हो जाते थे। पढ़ाई का बहुत कम माहौल था, जानकारी नहीं थी, साधन नहीं थे पढ़ने के लिए, स्कूल नहीं थे, कॉलेजेस नहीं थे। आज तो बहुत कुछ है। এখনকার জেনারেশন শুধু এইটুকু বলতে ইচ্ছে করে আমার, যে কি পরম মানে দারুণ ভাবে অত্যাচারিত হয়ে সেই সব স্বাধীনতা যোদ্ধারা দেশটাকে স্বাধীন করেছে, অথচ তার কোনো যে মানে স্বাধীনতার জন্য যারা কষ্ট করেছে তাদের প্রতি মায়া মমতা বা তাদের প্রতি যে রেসপেক্ট, সেটা যেন আজকাল আর দেখি না। সবাই নিজের মতো নিজে ভুলে যায়, সবাই লাভ ক্ষতি হিংসা অমুক তমুক এইগুলো নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু আমার মনে হয় যে স্বাধীনতার সময় যে একাগ্রতা বা যে গান, দেশাত্মবোধক গান গেয়ে গেয়ে বেড়ানো বা সেগুলো অনুষ্ঠানে করা, সেই সব যেন আস্তে আস্তে যেন উঠে যাচ্ছে। সেই স্বাধীনতা মানে, স্বাধীনতা মানে দেশের প্রতি যে ভালোবাসা, সেটা যেন কারোর মধ্যেই আর সেরকমভাবে দেখতে পাই না। আর নতুন প্রজন্মের কাছে আমার একটাই কথা, যখন দেশ স্বাধীন হয়েছিল তখন আমার 10 বছর বয়স, আমি কিছু বুঝতাম না। আজ শৈশব কৈশোর যৌবন পেরিয়ে বার্ধক্যের দরজায় এসে দাঁড়িয়েছি, আর স্বাধীনতা কী পরাধীনতা কী সেটা বুঝতে পেরেছি। আজকে আমার এই 15ই আগস্ট স্বাধীনতা দিবসে নতুন প্রজন্মের কাছে আমার একটা আবেদন, তোমরা আজকে নতুন শক্তির উদ্বোধন, নতুন সরণির উন্মোচন,
নতুন প্রত্যয়ের প্রকাশন তোমরা, তোমরা এগিয়ে যাও অগ্রগতিতে, যাতে দেশবাসী সম্রাজ্য অধিকার পায়। আর কবি নজরুলের একটা কবিতার লাইন তোমরা মনে রাখবে, দুর্গমগিরি কাকুতার মরুদুস্তর পাড়া বাঁধে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, তোমরা নব্যযুগের নব্য যাত্রীর হুঁশিয়ারি নিয়ে তোমরা পথে এগিয়ে যাও, পথ তোমাদের সাফল্য নিশ্চয়ই আসবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মা ফলে সুপদা চলো, ফলাফলের আশা না করে কর্তব্য করে যাও, তোমরা কর্তব্য করে যাও, ফলাফলের আশা করো না, সফলতা নিশ্চয়ই আসবে। একদিন অন্ধকার ঘুচে যাবে, সূর্যের প্রভাতী আলো রশ্মি বিকশিত হবে তোমাদের জীবনে, তোমাদের জয় হবেই হবে। আর নতুন প্রজন্মের কাছে আমার এইটুকু বলা যে তোমরা এগিয়ে যাও। আর কবি রবি ঠাকুরের একটা কবিতার লাইন সবসময় মনে রাখবে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলম সহজে, কাজী তোমরা অগ্রগতির পথে ভালো মন্দ যাই আসুক তোমরা সত্যটাকে সহজ করে তোমাদের পথে তোমরা এগিয়ে চলো, অগ্রগতির পথে, যাতে প্রতিটি মানুষ তারা ন্যায্য অধিকার পায়, ভালোভাবে খেতে পারে, ভালোভাবে থাকতে পারে, শিক্ষা পায়, দীক্ষা পায়, চিকিৎসা পায়, ন্যায্য অধিকার পায়, অন্যায়ের বিরুদ্ধে লড়বার তাদের ক্ষমতা হয়, এবং স্ত্রী জাতিরা যাতে সসম্মানে থাকতে পারে। An appeal to the young generation of the people. Be honest in your thoughts. Be straight in reaching your goal. Be strong to fight against all evils and all evil, while mind is fearless and hate is high. চিত্তরে তা ভয় শূন্য আপনি আপনি স্ট্রং রহো আর ক্যা বলে ফেসফুল রহো কনসেপ্ট আমার আজকে ইউথ খালি হয়ে যে যো ঠিক রাস্তা ওই রাস্তা পাতো ওই রাস্তা না চলো। আর ভগবান আর পলিটিক্স আলাদ, ভগবান আপনা আপনা, সবকে ভগবান এক হি হ্যায়, কোই কুছ বোলো পলিটিক্স এক সাথ নেই চলতে, চলনা নেই চাহিয়ে। 1857 में जब लड़ाई हुई थी तो हिंदू मुस्लिम सब मिलकर लड़ाई की थी, अंग्रेजों को समझ में आ गया कि यूनाइटेड जो करेंगे तो कुछ नहीं, उन्होंने डिवाइड करना शुरू कर दिया, हिंदुओं को अलग मुसलमानों को अलग अलग MLA सीटें देनी शुरू कर दें, उससे इन लोगों के मन में बिखराव पैदा हो गया। उस चीज़ को दोबारा ना लेने, जितने यंग लोग हैं अपना कास्ट क्रीड रिलीजन इन किसी बेस को ना लें, नेता लोग अपनी सीटें इलेक्शन जीतने करते हैं उनके बहकावे ना आए और अब देश को एक एकजुट रखें ताकि कोई भी बाहर का हमला दोबारा करके हिंदुस्तान पे तरफ हिंदुस्तान की तरफ तो बुरी आँख निकल कर रवींद्रनाथ কাছে আমার একটাই বার্তা, রবীন্দ্রনাথের চিত্ত দেতা ভয় শূন্য উচ্চ দেতা শীর্ষ। বন্ধুগণ, হাজার হাজার শহীদ প্রাণ ত্যাগ করেছেন শুধু স্বাধীনতা লাভের জন্য নয়, তারা প্রাণ ত্যাগ করেছেন স্বাধীন সমৃদ্ধ স্বচ্ছ ধর্মনিরপেক্ষ মাতৃভূমির জন্য। আমরা কি পেরেছি তাদের সেই আত্মত্যাগের পূর্ণ মর্যাদা দিতে? বর্তমান ও আগামী প্রজন্মের কাছে আমার নিবেদন, সেই শহীদদের একটু স্মরণ করুন, একটু শ্রদ্ধা করুন, স্বচ্ছতার মশাল হাতে দুর্বহাত গতিতে এগিয়ে চলুন। জয় হিন্দ। আর আমার এখনকার যারা প্রজন্মের ছোটরা তাদের প্রতি আমার উপদেশ যে তোমরা সৎ এবং সুনাগরিক হও এবং পাড়ার বা নিজের এলাকার উন্নতির জন্যে যথাসম্ভব চেষ্টা করবে এবং যাতে পাড়ার নাম অন্যান্য জায়গায় আরও ছড়িয়ে পড়ে।
কত ধৈর্য ধরে দেখা যে আমরা কোথায় যাচ্ছি, পিছনে যাচ্ছি, দেখি রাজনৈতিক জটিলতা ওদের জড়িয়ে উড়ে করে যাচ্ছে না এতে হয়ে যাচ্ছে। এই প্রশ্নটা হলে আমরা দেশের এবং দশের ভালো করতে গেলে ইয়াং জেনারেশনের অনেক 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 কিছু করা দরকার। তখনকার দিনে যে সমস্ত সেই যে ছোটবেলায় যে গান ক্ষুদিরামের সেই ওই যে দেশের জন্য যে তার ফাঁসি হলো 14-15 বছর বয়সে, ওইরকম অনেকই বিনয় বাদল দীনেশ এইরকম অনেক মানুষের বলিদান হয়েছে, কিন্তু সেই ইসেতে এখনকার জেনারেশনের বা যাই হোক ইয়াং ইয়েদের দেশের প্রতি কোনো কথা তারা জানেই না, যে দেশভাগের বা ইসের ইসের যে কষ্ট বা তাদের উপর যে অত্যাচার এই সমস্ত কিছু তারা জানেই না ধরতে গেলে, সেইটা জানা উচিত তাদেরও নিজের দেশের জন্য। নিজের দেশের প্রতি অনেক কিছু করণীয় আছে এবং করা কর্তব্য, এখন মানুষের সেই শুভ বোধ জাগলে পড়ে তবেই হ্যাঁ তবেই দেশের উন্নতি হবে। আগামী প্রজন্ম মানুষের কাছে আমার নিবেদন, গণপ্রজাতন্ত্র ধর্মনিরপেক্ষ ভারতকে বাঁচিয়ে রাখবেন তাহলে হিন্দু হিন্দু মুসলমান সবাই সম্ভব স্বাধীনতা সুখ উপভোগ করতে পারবেন। দেশভাগ ও দেশত্যাগ সম্পর্কে আমার লেখা আমার মানুষের খোঁজে গ্রন্থের বিভিন্ন পর্বে আমি সব বিস্তারিত লিখেছি। জয় স্বাধীনতা, জয় স্বাধীনতা, নমস্কার। তবুও নতুন প্রজন্মের কাছে স্মৃতির অলিন্দে দাঁড়িয়ে স্মরণ করিয়ে দিতে চাই, সেদিন আমি সপ্তম শ্রেণীর ছাত্র হিসেবে অবুঝের মতো স্বাধীনতা বলতে যা বুঝেছিলাম তা তোমাদের রক্ষা করতে হবে মনুষ্যত্বের মণিমুক্তার দৈব সম্পদের সোনালি সৌন্দর্যে জনগণতান্ত্রিক শুভ চেতনার প্রজ্ঞার আলোয়। জনতার দলীয় উন্মত্ততায় নয়, সাম্প্রদায়িক ভেদ বুদ্ধি ও ধর্মীয় গোড়ামিতে নয়। আমি আমার আগামী প্রজন্মকে এই জিনিস বলতে চাই যে আমরা পরাধীন ভারতে জন্মেছি, স্বাধীন ভারত দেখেছি, স্বাধীন ভারতের জন্ম হতে দেখেছি। আজ আমরা যে আজ আমার এই বয়সে আমি যেখানে দাঁড়িয়েছি আমি আমার দেশের কাছে কৃতজ্ঞ। আমি আমার প্রজন্মকে এইটা বলতে চাই যে তারা যেন এই স্বাধীন ভারতের নাগরিক হয়ে স্বাধীনতার অর্থ যেন হৃদয়ঙ্গম করতে পারে, আর যে কষ্ট যে হানাহানি কত রক্তক্ষয় কত মায়ের কোল খালি হয়েছে সেসব যেন বিফলে না যায়, তাদের যেন সেই কষ্ট বিফলে না যায়। আজকে স্বাধীন ভারতের নাগরিক তোমরা জাত পাত ভুলে গিয়ে অতীত থেকে শিক্ষা নিয়ে তোমরা বড় হও, তোমরা এগিয়ে চলো, আর সংবিধানের ধারা অনুযায়ী যে ঐক্য ভ্রাতৃত্ব বোধ সে কথা ভুলে যেও না। এই ভ্রাতৃত্ব বোধ সব সময় বিশেষ করে ছাত্র সমাজ তোমরা যারা এখন বর্তমান নাগরিক ভবিষ্যৎ নাগরিক তারা যেন কনস্টিটিউশনের ধারাগুলো মনে রেখে জীবনকে জীবন কেন্দ্রিক করে চলতে পারে। স্বাধীনতার অর্থ কিন্তু এই নয় যে উচ্ছৃঙ্খলতা, স্বাধীনতার অর্থ হচ্ছে এই সংবিধানকে শীর্ষস্থানে নিয়ে
সংবিধানের ধারাগুলোকে মনে রেখে সেই মতো নিজেদেরকে তৈরি করো এবং জগৎকে, আমাদের ভারতবর্ষকে জগৎ সভায় যাতে শ্রেষ্ঠ আসন আবার পেতে পারে সেই চিন্তা করো। আর the stories from the octogenarians and nonagenarians of independent India have reminded us of the ideals and aspirations this country was born with, to build a democratic nation that ensures freedom, justice and equality for all. It is this generation which urged the citizens of the country to respect and comply with the Constitution. Our storytellers, notwithstanding adversities of difficult memories, technology and ill health, have conveyed a message of hope and harmony to preserve natural and cultural heritage for future generations. And it is also our fundamental duty, as per directive of Chapter 4A of the Constitution, to remember the past, cherish and follow the noble ideals which inspired our national struggle for freedom. It is in this spirit of introspection that we celebrate India. Vande Mataram, Jai Hind.